কলা, কলা পাখি দেখেন, কলার বুকের মধ্যে কত সুন্দর একটা পিঙ্ক ফেদার এসছে। কলা অনেক সুন্দর মাশাআল্লাহ, কিন্তু অনেক দুষ্ট। তুমি অনেক দুষ্টু কলা পাখি, অনেক দুষ্টু তুমি। তুমি কি অনেক দুষ্টু? ওদিকে পিটু আছে না, পিটু মায়ের সাথে সাজুগুজু করে, ওনাকে ছেলে, ও একটা আসলে মেয়ে, বুঝলে, ও একটা মেয়ে, কিন্তু আসলে ও ছেলে না, ও মেয়ে ছেলে। কলা পাখি, তুমি কি ওর মতো সাজবে? তুমি তো মেয়ে, তুমি সাজবে ওর মতো? তুমি কি ওর মতো সাজতে চাও?